তোমার হাসিতে এমন কিছু ছিল না যা ব্যাখ্যা করা যায়। শুধু তার পাশে দাঁড়ালে নিজের ভেতরের অচেনা মানুষটাকে চেনা হয়ে যেত। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আরো একটি স্বরচিত কবিতা, ভালো লাগার কবিতা, ভালোবাসার কবিতা নিয়ে হাজির হলাম। এক কবিতা, তবুও তোমাকেই চেয়েছি। কবি মোহাম্মদ নাসিরউদ্দিন। তোমাকে চাওয়ার কোনো কারণ ছিল না কোনো সুন্দর অজুহাতও। তবু কেমন করে যেন হাজার মুখের ভিড়ে চোখ দুটো তোমার কাছেই থেমে যেত। তুমি ছিলে না কোনো কবিতার উপমা, ছিলে খুব সাধারণ এক বিকেল, যার রোদ গায়ে মাখলে মনে হতো পৃথিবীটা আজ একটু বেশি আপন। তোমার হাসিতে এমন কিছু ছিল না যা ব্যাখ্যা করা যায়। শুধু তার পাশে দাঁড়ালে নিজের ভেতরের অচেনা মানুষটাকে চেনা হয়ে যেত। তোমার কণ্ঠে কোনো জাদুর সুর ছিল না, তবু দিনের ক্লান্তি শেষে সেই স্বরটুকু শুনলে মন থেকে ভার নেমে যেত। যেন ভেজা কাপড় থেকে এক মুঠো জল ঝরে পড়ল। তোমাকে নিয়ে বড় কোনো স্বপ্নও দেখিনি, চেয়েছিলাম শুধু একটু সাধারণ সুখ। এক কাপ চায়ের পাশে তোমার অন্যমনস্ক মুখ, আর কথার ফাঁকে হঠাৎ আমার দিকে তাকানো। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে, কাকে কাছে টানতে হয়, কোথায় থামতে হয়, কোন অনুভূতিকে নাম দিতে নেই। তবু তোমার বেলায় সব হিসাব কেমন এলোমেলো হয়ে গেল। তুমি ছিলে যুক্তির বাইরে, যেমন হঠাৎ বৃষ্টিতে মাটির গন্ধের কোনো ব্যাখ্যা থাকে না। কোনো প্রিয় গানের একটি মাত্র কলি পুরো সন্ধ্যাকে বদলে দিতে পারে। তোমাকে পাওয়ার চেয়ে তোমাকে চাওয়াটাই যেন কোনো এক অদ্ভুত সত্য হয়ে উঠেছিল। তোমাকে চাওয়া যেন কোনো ক্ষণিকের আবেশ নয়, যেন জন্মেরও আগে লেখা কোনো অদৃশ্য পংক্তি। যুগ বদলালেও যার শেষ অক্ষর বদলায় না, আর সেই দীর্ঘ কবিতার একমাত্র নাম তুমি। পৃথিবী আমাকে হাজারটি বিকল্প দিয়েছিল, তবু তোমাকেই চেয়েছি। কারণ ভালো লাগার অনেক কারণ থাকে, কিন্তু কাউকে সত্যি করে চেয়ে ফেলার কোনো কারণ থাকে না। ধন্যবাদ বন্ধুরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা, ভালো থাকুন।